আজকে আনবক্সিং করছি এই DJI মাইকটা। জাস্ট কিছুক্ষণ আগে অ্যামাজন থেকে ডেলিভারি করে গেল। তো এই হচ্ছে বক্স, খুব সুন্দর জেনুইনিটি স্টিকার দেওয়া আছে। উপরে একটা কাইন্ড অফ পাতলা এই যে চকচক করছে প্লাস্টিকের প্রোটেক্টিভ লেয়ার দেওয়া আছে। স্টেপ বাই স্টেপ খুলে ফেলি। তো এটা হচ্ছে প্যাকেজ, রিসিভার অ্যান্ড ট্রান্সমিটার, সিঙ্গেল রিসিভার সিঙ্গেল ট্রান্সমিটার মডিউল। দেখে নেব ভিতরের কন্টেন্টগুলো পরপর ঠিকঠাক আছে কি। তো পুরো সব কন্টেন্টটাই এই ছোটো পাউচটার মধ্যে দেওয়া আছে। কিছু ইউজার গাইড বা ইউজার ম্যানুয়াল, আর সুন্দর পাউচটা এবং সুন্দর জিপার লক। এটার মধ্যে আছে টাইপ সি ডঙ্গল আছে, উইন্ডস্ক্রিন দুটোই আছে, কালো আছে এবং গ্রে আছে। এটা চার্জিং ডক, চার্জিং কেবল এবং TRS মাইক কেবল সেটাও এর সাথে আছে। সুন্দর এই পাউচটার মধ্যে ভিতরে কম্পার্টমেন্ট করা আছে, যেখানে ছোট ছোট এই এলিমেন্টগুলো, যেমন এটা হয়ে গেল রিসিভার ইউনিট, এটা ট্রান্সমিটার ইউনিট, আলাদা করে ভিতরে পাউচের মধ্যে সিকিউরলি রাখা যাবে। এটা খুব ভালো ইনিশিয়েটিভ। এই হচ্ছে টোটাল কন্টেন্ট। পাউচ, USB ডঙ্গল, USB-C ডঙ্গল, চার্জিং ডক কেবল দু রকমের, টাইপ সি স্প্লিট কেবল, স্প্লিট ওয়াই কেবল, উইন্ড মাফ, ডেড ক্যাট যেটাকে বলে, রিসিভার অ্যান্ড ট্রান্সমিটার। প্রথমে শুরু করলাম রিসিভারটা দিয়ে। তো অ্যাজ বিকজ এটা সিল প্যাক ছিল, কোম্পানি থেকে আশা করছি চার্জ হয়ে আসবে। একবার অন করে দেখে নেবো। এই সাইডে আছে পাওয়ার বাটন, যেটাকে 2 সেকেন্ড প্রেস করে রাখলে অন হওয়া উচিত। হ্যাঁ, অন হয়ে গেছে। ট্রান্সমিটার ইউনিট, এটা বেশ ভারী, দেখতে খুব ছোটোখাটো হলেও বেশ ওয়েট আছে এটার। খুবই স্টাডি এবং ভালো কোয়ালিটির বিল্ড যা দেখে মনে হচ্ছে। এটাকে একবার অন করে দেখে নেবো। অন হয়ে গেছে, গ্রিন লাইট জ্বলে গেছে এবং দুটো ডিভাইস পেয়ার হয়ে গেছে। ক্লিপের ব্যাক পোর্শনটা মেটালের, সেই জন্য এত ভারী, এবং ম্যাগনেটটাও এখানে ছিটে আছে। বেশ পাওয়ারফুল ম্যাগনেট এটা। এটা আমি কিনেছি হচ্ছে মোবাইলে কানেক্ট করার জন্য, যেটার জন্য আমার লাগবে হচ্ছে অ্যাডাপ্টার, টাইপ সি অ্যাডাপ্টার বা টাইপ সি ডঙ্গল, যেটা আমি এর মধ্যে ইনসার্ট করে দেব। এটাকে সরিয়ে, বেশ টাইট এটা, কিন্তু একবার ফিট হয়ে গেলে আশা করছি খুব সুন্দর সিকিউরভাবে থাকবে। এবং এখানটা অবধি লক হয়ে গেছে, তো এটা একদম ফিট। এই হচ্ছে ডিবি লেভেল কন্ট্রোলার। 0 ডিবিতে আছে, -12 ডিবি অবধি করা যায়, এদিকে +12 ডিবি অবধি করা যায়। তো এবারে চলে যাব সোজা মোবাইলের সাথে কানেক্ট করে কীরকম এটা সাউন্ড করে সেটা চেক করার জন্য। মাইকটা কেনা হচ্ছে এই স্যামসাং গ্যালাক্সি ফোনটার সাথে একটা ব্লগিং সেটআপ বানানোর জন্য। প্রাইমারি কাজ যেটা হচ্ছে দুটো ট্রান্সমিটার এবং রিসিভার পেয়ার করা, সেটা হয়ে গেছে। ফোন এটা হচ্ছে গ্যালাক্সি S23, ডেফিনেটলি S23 প্লাস এবং এর আপার ভার্সন S24, সেগুলো সবগুলোতেই, মানে এখানে যেরকম সাপোর্ট করবে বা করবে না সেটা কিন্তু আপার ভার্সনের মডেলগুলোতেও কিন্তু হবে সেম জিনিসটা। এই যে ডাইরেক্ট প্রথমেই কিন্তু আমাকে DJI মিমো অ্যাপের থ্রু দিয়ে সেটিংস পোর্শনে যাওয়ার জন্য প্রম্পট করলো। ওকে করলেই কিন্তু DJI মিমো অ্যাপটা খুলে যাচ্ছে, যেটা যদি আপনার না থেকে থাকে সেটা আপনাকে প্লে স্টোরে পাবেন না, এটা আপনি DJI সাইটে পাবেন অ্যান্ড্রয়েডের জন্য। গো টু সেটিংস। তো এখানে দুটো পার্টের সেটিংস দেখা যাচ্ছে। প্রথম পার্টটা হচ্ছে রিসিভারের সেটিংস, মনো স্টিরিও, কিন্তু আমি যেহেতু সিঙ্গেল ইউনিট খুলেছি সেক্ষেত্রে অনলি মনোটা রাখাই বেটার। লো ফ্রিকোয়েন্সি কাট করার অপশান আছে, সেটা অফ করা আছে, সেটা আপনি অন করতে পারেন আনওয়ান্টেড লো ফ্রিকোয়েন্সিগুলোকে অমিট করার জন্য। অটো অন অফ, ক্লিপিং কন্ট্রোল, এইসবগুলো আছে। আর সেকেন্ড পার্টে হচ্ছে আপনার ট্রান্সমিটারের সেটিংস আছে, সেখানে অটো অফের ফাংশান আছে, পাওয়ার বাটন নয়েজ ক্যান্সেলিংয়ের ফাংশান আছে, আর মাইক এলইডিটা অন অফ আপনি করতে পারেন, মানে স্ট্যাটাস এলইডি বা যে এলইডিগুলো আছে সেগুলোকে আপনি করেও রাখতে পারেন। ডিউরিং রেকর্ডিং কোনো এলইডি জ্বলবে না। সোজা চলে আসলাম মোবাইলের নেটিভ ক্যামেরা অ্যাপ, মোরের মধ্যে প্রো ভিডিও, এবং এখানে মাইকের অপশান আছে, USB মাইক দেওয়া আছে। এই ইউনিটটাকেও উইথাউট এনি রিসিভার এর সাথে ব্লুটুথে কানেক্ট করা যায়। তখন ব্লুটুথের থ্রু দিয়ে কানেক্ট করলে তখন কিন্তু আপনাকে এই ব্লুটুথ মাইকের অপশানের মধ্যে অপশান আসবে। রেগুলার ভিডিও মোডে গেলেও আমি যদি রেকর্ডিং বাটন অন করি, রেকর্ডিং অডিও থ্রু USB মাইক বলে দিচ্ছে হ্যালো 1 2 3 মাইক চেক। এবারে সাউন্ড কোয়ালিটিটা কীরকম কী দাঁড়াচ্ছে সেটা আমি একটা ইনডোর টেস্ট এবং আউটডোর টেস্ট করে দেখে নেব। হ্যালো মাইক চেক 1 2 3, চলে আসলাম একটা অডিও কোয়ালিটি টেস্ট করার জন্য। তো এটা আমি আমার নেটিভ প্লেসের একটা পার্কে চলে এসেছি। বেশ কিছুটা সারাউন্ডিং নয়েজ আছে, নয়েজ বলবো না, দূরে কোথাও কনস্ট্রাকশন চলছে, বেশ কিছু পাখির ডাক শোনা যাচ্ছে। তো এটা হচ্ছে ডিফল্ট অডিও কোয়ালিটি গ্যালাক্সি S23 বিল্ট ইন মাইকের অডিও কোয়ালিটি। এরপর আমি সুইচ করে যাব DJI মাইকটাতে। এবার আমি রেকর্ড করছি DJI মাইক মিনি দিয়ে।
হ্যালো মাইক চেক 1 2 3, হ্যালো মাইক চেক 1 2 3। রিসিভার এন্ডের গেইন লেভেলটা -6 dBতে সেট করা আছে। বাইরে বেশ কিছুটা উইন্ড আছে। মাইকটা কলার পজিশনেই লাগানো আছে। তো এই হচ্ছে মাইকের পজিশন এবং মাইকের মধ্যে উইন্ড স্ক্রিনটাও লাগানো আছে। এটা ডিফল্ট অডিও কোয়ালিটি উইদাউট এনি নয়েজ ক্যান্সেলেশন। নয়েজ ক্যান্সেলেশনটাকে করে দিলাম অন। এলইডি জ্বলছে, আশা করছি বোঝা যাচ্ছে না। হ্যালো মাইক চেক 1 2 3। এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অন এবং নয়েজ ক্যান্সেলেশন সেট করা আছে বেসিক লেভেলে। এবারে আমি করে দিচ্ছি নয়েজ ক্যান্সেলেশনটা আরেকবার অফ। এই আমি করে দিলাম নয়েজ ক্যান্সেলেশন অফ এবং আশা করছি এর মধ্যে অডিওর বেশ কিছুটা ডিফারেন্স বোঝা যাবে। এই মাইকটার একটা কম্প্রিহেন্সিভ অডিও টেস্ট আমি করব বাইরের এক্সটার্নাল নয়েসি বিজি স্ট্রিটে গিয়ে। তো সেটার জন্য স্টে টিউন টু মাই চ্যানেল। আর যদি ভিডিওর কন্টেন্টগুলো ভালো লাগছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ ফর ওয়াচিং।